শুভ শারদিয়া। আজকে হচ্ছে ষষ্ঠী পুজো। তো ষষ্ঠী পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। তার আগে বলি, রূপালীস কিচেন অ্যান্ড ব্লগসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং প্রত্যেককে আবারও শারদিয়ার অনেক শুভেচ্ছা জানাচ্ছি, বড় হলে প্রণাম জানাচ্ছি আর ছোট হলে জানাচ্ছি অনেক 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 আদর আর ভালোবাসা। আর আজকে কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন ধরে আমার কাছে রিকোয়েস্ট আসছে আমি যেন একটা স্নিজিং চ্যালেঞ্জের ভিডিও করি। তো পুজোর দিনে স্নিজিং চ্যালেঞ্জটা একটু বেমানান যদিও, তাও তোমাদের রিকোয়েস্ট রাখতে আজকে আমি স্নিজিং চ্যালেঞ্জটা করব। জানি না কতটুকু আমি সফল হব আর কতটুকু তোমাদেরকে মজা দিতে পারবো, তাও আমি অবশ্যই ট্রাই করব। তার আগে কালকে তো পঞ্চমী গেল। তো তোমরা সবাই জানো যে আমাদের পাশের বাড়িতে দুর্গাপুজো হয়। সেটা আমি আগের ভিডিওতে, যারা আমার রূপালীস কিচেন ব্লগস ফ্যামিলির পুরনো মেম্বার তারা কিন্তু অলরেডি জানো যে পাশের বাড়িতে দুর্গাপুজোটা হয়, কারণ আমি কাঠাম পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। জন্মাষ্টমীর দিন যে দুর্গাপুজোর কাঠাম সেটার পুজো হয়, সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমরা জানো অলরেডি পাশের বাড়িতে যে পুজো হয়। তো কালকে সেখানে কিন্তু দুর্গা মায়ের প্রতিমা আনা হয়েছে, নিয়ে আসা হয়েছে এবং প্রতিমাকে বরণ করা হয়েছে। তো বরণের কিছু অংশ চলো আগে দেখে নিই, আর তারপরেই চলে আসছি স্নিজিং চ্যালেঞ্জটা নিয়ে। চলো তাহলে আগে বরণটা তোমাদের দেখি। পাশের বাড়ির দুর্গা প্রতিমা নিশ্চয়ই অপরূপ সুন্দর লেগেছে তোমাদের কাছে, নিশ্চয়ই খুব ভালো লেগেছে। সত্যি প্রতিমার মুখটা একদম মায়াবী বলবো না কি বলবো আমি বুঝতে পারছি না, আমার এত ভালো লেগেছে। আর তাহলে এখন আমি কিন্তু স্নিজিং চ্যালেঞ্জটাতে চলে এলাম। তো চ্যালেঞ্জটা করার জন্য দেখো একটা পেপারের টুকরো নিয়েছি, এটাকে একটু ফোল্ড করে নেব, এটা দিয়ে একটা করব। আর নিয়েছি হেয়ার ক্লিপ। তো হেয়ার ক্লিপটা যদিও চুলের জন্য আর পেপারটা হচ্ছে পরার জন্য, কোনোটাই কিন্তু নাকে ঢোকানোর জিনিস নয়। কিন্তু কি করব বলো, করতে তো হবে, কিছু একটা নাকের মধ্যে ঢুকিয়ে সুরসুরি না দিলে তো আর হাঁচিটা বেরিয়ে আসবে না। তো আরেকবার আমি আরেকটা স্নিজিং চ্যালেঞ্জ করেছিলাম, সেখানে আমি একটা পানের যে বোটাটা সেটা দিয়ে করেছিলাম। তো সেই জন্য আজকে আর পানের বোটাটা নিইনি, সেটা তোমরা অলরেডি আগে দেখে নিয়েছো। তো আজকে পেপার আর নিয়েছি হেয়ার ক্লিপ, দুটো দিয়ে ট্রাই করছি, দেখা যাক কতটুকু আমি সাকসেসফুল হই। চলো তাহলে সঙ্গে থাকো। তো প্রথমে আমি হেয়ার ক্লিপটা নিয়ে ট্রাই করছি। জানি না তোমরা হাসবে কিনা, কারণ আমার হাঁচি আসবে কিনা সেটা কিন্তু আমি জানি না, জাস্ট একবার ট্রাই করছি তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য। চলো তাহলে লেটস স্টার্ট। একটা, এবার এ নাকে। হচ্ছে না, পাচ্ছি কিন্তু। হলো না।
এটা দিয়ে আর হবে না, এবার পেপারটা দিয়ে একটু ট্রাই করছি। পেপারটাকে একটুখানি ফোল্ড করে এটা দিয়ে একটুখানি ট্রাই করছি, দেখা যাক কতটা ঠিক করতে পারি। হয়েছে একটা। দুটো তিনটে হয়ে গেল, আরেকটা। হ্যাঁ, চারটে, ঠিক আছে, আরেকটা। ভালোই লাগছে কিন্তু নাকটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো স্নিজিং চ্যালেঞ্জ তোমাদের কথা রাখলাম। জানি না কতটা তোমরা মজা পেয়েছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজ তাহলে এ পর্যন্তই, বেশি আর কথা বলতে পারছি না, নাক কেমন কেমন করছে যেন নাকের ভিতরটা। তো চলি তাহলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পুজোতে মজা করো, আর অবশ্যই বাড়িতে থেকে মজা করো। আর নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসছি খুব তাড়াতাড়ি। নমস্কার সবাইকে, হ্যাপি পুজো।